নমস্কার। আজ আমি আপনাদের রাধা কৃষ্ণের এক অলৌকিক সুন্দর গল্প পাঠ করে শোনাবো। তাহলে চলুন আর দেরি না করে যাওয়া যাক গল্পে। কখনো কি ভেবে দেখেছেন রাধারানী আর শ্রীকৃষ্ণের প্রেমের সবচেয়ে সুন্দর রূপ কোনটি? তা কি শুধু রাসলীলা, বাঁশির সুর, নাকি অলৌকিক কোনো ঘটনা? না, তাদের প্রেমের আসল সৌন্দর্য লুকিয়ে আছে সেই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোর মধ্যে, যেখানে ছিল শিশুর মতো সরলতা, অকৃত্রিম হাসি, মিষ্টি অভিমান আর এমন কিছু দুষ্টুমি যা আজও ভক্তদের হৃদয় আনন্দে ভরিয়ে তোলে। বৃন্দাবনের প্রতিটি ধূলিকণা যেন সেই দিব্য প্রেমের সাক্ষী। যমুনার মৃদু ঢেউ, কদম গাছের ছায়া, ভোরের শীতল বাতাস আর পাখিদের মধুর কূজন, সব কিছু যেন একসঙ্গে রাধা কৃষ্ণের প্রেমের গান গেয়ে ওঠে। সেখানে প্রতিটি সকাল শুধু একটি নতুন দিনের সূচনা নয়, বরং একটি নতুন লীলার অপেক্ষা। আজ আমি আপনাদের এমনই এক সুন্দর কাহিনী শোনাতে চলেছি, যা হয়তো অনেকেই আগে কোনোদিন শোনেননি। এই গল্পে নেই কোনো যুদ্ধ, নেই কোনো কঠিন পরীক্ষা, নেই কোনো ভয়ঙ্কর অলৌকিক ঘটনা। আছে শুধু ভালোবাসা, আছে নির্মল আনন্দ, আর আছে এমন এক মিষ্টি দুষ্টুমি যা শুনলে আপনার অজান্তেই মুখে একটু হাসি ফুটে উঠবে। কিন্তু এই ছোট্ট দুষ্টুমির মধ্যেও লুকিয়ে আছে এক গভীর শিক্ষা। কারণ রাধা কৃষ্ণের প্রতিটি লীলা শুধু আনন্দ দেওয়ার জন্য নয়, মানুষের হৃদয়ে প্রেম, ভক্তি আর ঈশ্বরের প্রতি নিবেদনের আলো জ্বালানোর জন্যই। তাহলে আসুন মনকে শান্ত করি, হৃদয়কে ভক্তিতে ভরে তুলি আর প্রবেশ করি সেই পবিত্র বৃন্দাবনে, যেখানে প্রতিটি বাতাসে রাধে রাধে ধ্বনি ভেসে আসে আর প্রতিটি মুহূর্তে অনুভব করা যায় রাধা কৃষ্ণের অনন্ত প্রেম। সকালের প্রথম সূর্যের কিরণ আকাশকে হালকা সোনালী রঙে রাঙিয়ে তুলেছিল। মৃদু বাতাস বইছিল আর চারপাশের পরিবেশ ছিল শান্ত, পবিত্র ও প্রেমময়। বৃন্দাবনের গলিতে পাখিদের মধুর কূজন ভেসে আসছিল। রাধারানী মিষ্টি হাসি মুখে ধীরে ধীরে ছাদে এসে দাঁড়ালেন। তার হাতে ছিল জল ভরা একটি ছোট্ট বালতি, যা দেখে কানহাইয়াও হার মানেন। নিচে শ্রীকৃষ্ণ গভীর নিদ্রায় বিশ্রাম করছিলেন। তার মুখে ছিল নিষ্পাপ এক মৃদু হাসি, যেন কোনো অপূর্ব স্বপ্নে বিভোর হয়ে আছেন। রাধাজি আস্তে আস্তে এগিয়ে গেলেন আর পরের মুহূর্তেই হাসতে হাসতে ঠান্ডা জল ঢেলে দিলেন কানহাইয়ার ওপর। জলের ফোঁটা শ্রীকৃষ্ণকে ছুঁতেই তিনি হঠাৎ চমকে উঠলেন। প্রথমে কিছুই বুঝতে পারলেন না, কিন্তু যখন ওপরে তাকালেন তখন দেখলেন রাধারানী খিলখিল করে হাসছেন। তারপর তারপর আর কি, কানহাইয়ার মুখে ফুটে উঠল মধুর হাসি। তার চোখেও দুষ্টু শয়তানি ঝিলিক দিল, যেন এই মজার বদলা তিনি নিতেই চলেছেন। রাধাজি হালকা হাসতে হাসতে একটু পিছিয়ে গেলেন আর চারপাশের পরিবেশ প্রেম
আনন্দ আর মিষ্টি দুষ্টুমিতে ভরে উঠল। বৃন্দাবনের প্রেম এমনই, যেখানে ছোট্ট এক টুকরো দুষ্টুমিও ভক্তিতে পরিণত হয়, আর প্রতিটি হাসির মাঝেই রাধা কৃষ্ণের দিব্য প্রেমের আভা ফুটে ওঠে। কানাইয়ার মুখেও ফুটে উঠল এক অপূর্ব মধুর হাসি। তার চোখে খেলতে লাগলো দুষ্টু শয়তানির ঝিলিক, যেন মনে মনে বলছেন, এবার তোমার পালা রাধে। রাধারানী হালকা হাসতে হাসতে একটু পিছিয়ে গেলেন। চারপাশের বাতাস ভরে উঠল নির্মল আনন্দে। বৃন্দাবনের প্রতিটি গাছ, প্রতিটি ফুল, প্রতিটি পাখির কলতান যেন এই দিব্য মুহূর্তের সাক্ষী হয়ে উঠল। কানহাইয়ার মুখেও ফুটে উঠল এক মধুর হাসি। তার চোখে দুষ্টু শয়তানি ঝিলিক, আর রাধারানীর মুখে ছিল সীমাহীন আনন্দ। সেই হাসিতে যেন ভরে উঠল সমগ্র বৃন্দাবন। পাখিদের কূজন আরো মধুর হয়ে উঠল। মৃদু বাতাস যেন প্রেমের বার্তা নিয়ে চলল, আর প্রকৃতিও যেন এই দিব্য মুহূর্তের আনন্দে মেতে উঠল। রাধাকৃষ্ণের এই মধুর লীলা আমাদের মনে করিয়ে দেয়, ঈশ্বরের সঙ্গে সম্পর্ক শুধু ভয় বা পুজোর নয়, তা ভালোবাসারও। যে হৃদয়ে নির্মল প্রেম থাকে, যে মনে অহংকারের পরিবর্তে ভক্তি থাকে, সেই হৃদয়ে ভগবান আনন্দের সঙ্গে অধিষ্ঠান করেন। হয়তো এই কারণেই যুগের পর যুগ ভক্তরা রাধাকৃষ্ণের প্রতিটি লীলাকে শুধু গল্প হিসেবে নয়, হৃদয় স্পন্দন হিসেবে আগলে রেখেছেন। কারণ তাদের প্রতিটি হাসি, প্রতিটি দৃষ্টি, প্রতিটি ছোট্ট ছোট্ট দুষ্টুমির মধ্যেও লুকিয়ে আছে অনন্ত প্রেমের শিক্ষা। আসুন আমরাও জীবনের প্রতিটা মুহূর্তের ভালোবাসা, সরলতা আর ভক্তিকে নিজের সঙ্গী করে নিয়ে চলি। রাধারানীর কৃপা এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদ যেন আমাদের সকলের জীবনকে আনন্দ, শান্তি ও প্রেমে ভরিয়ে তোলে। যদি এই কাহিনী আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন। ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সদস্যের সঙ্গে শেয়ার করে তাদেরও শোনার সুযোগ করে দিন। চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চাপ দিন, যাতে আমি এই রকম ভক্তিমূলক বা অনুপ্রেরণামূলক কোনো গল্প পোস্ট করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে চলুন শেষে সবাই মিলে মন থেকে একবার বলুন, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।